নমস্কার, আমি সিনিয়র ফিজিওথেরাপিস্ট আদিত্য কুমার পাল। আজকে আমাদের ডেমনস্ট্রেশনের টপিক হচ্ছে লাম্বার স্পাইন অর্থাৎ কোমরের কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট। লাম্বার স্পাইন বা কোমরের কাইরোপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট যে কোনো অ্যাকিউট অথবা ক্রনিক লো ব্যাক পেনের ক্ষেত্রে এবং কখনো কখনো বহু পুরনো সায়াটিকার পেনের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো আপনাদের রেজাল্ট দিতে পারে এবং বহু ক্ষেত্রে এই রোগ থেকে আমরা কিন্তু চিরতরে মুক্তি পেতে পারি। লাম্বার স্পাইনের ক্ষেত্রেও কিন্তু একইভাবে ল্যান্ডমার্ক করা খুব দরকার। আমি যেরকম দেখুন একটা এই আমাদের মডেলের উপর একটা ল্যান্ডমার্ক করছি, কোথায় কোথায় আমি অ্যাডজাস্টমেন্ট করব। এটা হচ্ছে আমাদের বোথ পিএসআইএস, L4 L5 জাংশন, L3 L4 pedicolaminate junction, spinous process, transverse process। অর্থাৎ স্পাইনাস প্রসেস, পেডিকোলামিনার জাংশন, ট্রান্সভার্স প্রসেস, এই সমস্ত ল্যান্ডমার্ক এবং স্যাক্রামের সাথে স্যাক্রামের রাইট হাফ এবং লেফট হাফ এবং এখানে এএসআইএস এইখানের অ্যাডজাস্টমেন্ট দেখার পর ল্যান্ডমার্কগুলো করার পরেই কিন্তু আমাদের প্রকৃত অর্থে স্পাইনের অ্যাডজাস্টমেন্ট করা উচিত, কারণ এগুলো খুব ডেলিকেট ওয়ার্ক। ভুল করে যদি কোনো অ্যাডজাস্টমেন্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সমস্যা আরও বেড়ে যেতে পারে। বুক ভরে শ্বাস নিন, শ্বাস ছাড়ুন, উপরে শুয়ে যান। ওইদিকে তারা শুনে করে বলবেন। ডিপ ব্রিথ, শ্বাস ছাড়ুন, Yes.